হতে পারে, ল্যাপারটমি থাকতে পারে, প্রিভিয়াস কোনো কারণে এটা ওভারিয়ান টিউমার হতে পারে, বা অন্য কোনো কারণে ল্যাপারটমি হতে পারে, অ্যাপেন্ডিসেক্টমির জন্য স্কার হতে পারে। সো সেটা হচ্ছে মেনশন করতে হবে। এরপর সেটা হচ্ছে যে আর কি বলে যে পালপেশন। পালপেশন যখন তুমি সিম্পল পালপেশন করো, ওভারঅল এরকম করে এটা পেটের মধ্যে আমি একটু পালপেট করে দেবো। কি দেখবো, কোনো জেনারেলাইজড কোনো পেইন টেন্ডারনেস আছে কিনা, বা পেইন আছে কিনা, পেশেন্ট পেইন ফিল করতেছে কিনা। এটা এত ছোটটা দিয়ে কি হবে, গুলু আস্তে, এটা দিয়ে একটা সুবিধা আছে। কি আরাম করে শুয়ে আছে। আচ্ছা, তাহলে পালপেশনে আমি একটা সুপারফিশিয়াল একটা পালপেট করে দেখবো অ্যাবডোমেনে কোনো টেন্ডারনেস আছে কিনা। ওকে, তারপরে হচ্ছে মেন যেটা হচ্ছে আমরা গ্রিপ গুলা দেখবো, তাই না? ফান্ডাল কয়টা গ্রিপ আছে? চারটা। একটা হচ্ছে ফান্ডাল গ্রিপ, তারপর ল্যাটারাল গ্রিপ, তারপর হচ্ছে ফার্স্ট পেলভিক গ্রিপ এন্ড সেকেন্ড পেলভিক গ্রিপ। গ্রিপ আমরা সবাই দেখবো, কিন্তু গ্রিপ দেখার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমার ফেসটা পেশেন্টের ফেসের কোন দিকে। আমি যদি ফান্ডাল গ্রিপ দেখি আর এই পায়ের দিকে তাকিয়ে থাকি তাহলে কিন্তু হবে না। সো তুই কি ভিডিও করতেছিস? আচ্ছা, যদি এমন হয় যে আমি আমার পেটে আমার গ্রিপ দেখার সময় আমি দেখছি ফান্ডাল গ্রিপ বাট আমি তাকাচ্ছি পায়ের দিকে, তাহলে কিন্তু হবে না। দ্যাট মিনস হচ্ছে আমার ফেসটা কোথায় আছে, টুয়ার্ডস দ্য পেশেন্টের ফেস অথবা টুয়ার্ডস দ্য লেগ, এটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে চারটা গ্রিপ দেখার সময় আমাকে যেটা করতে হবে, এটা ফার্স্টে হচ্ছে ফান্ডাল গ্রিপ, তারপরে হচ্ছে ল্যাটারাল গ্রিপ, তারপর হচ্ছে ফার্স্ট পেলভিক গ্রিপ এন্ড দেন হচ্ছে সেকেন্ড পেলভিক গ্রিপ। ফার্স্ট পেলভিক গ্রিপ দেখার জন্য আমাকে করতে হবে যে আমি আমার পামটা, হাতে যে পামটা হচ্ছে জাস্ট অ্যাবডোমেনে হচ্ছে প্লেস করব। কোন জায়গাটা প্লেস করব? যে জায়গাটাতে আমি দেখে নিলাম যে এখানে হচ্ছে আমার মানে সিম্পাইসো ফান্ডাল হাইটটা এখানে, ঠিক আছে? জাস্ট তাহলে হচ্ছে কি আমি আমার পাম দুটো দিয়ে এভাবে জাস্ট এভাবে পালপেট করব, ঠিক আছে? এভাবে পালপেট করব, ঠিক আছে? আচ্ছা, পাম দিয়ে, হ্যাঁ, এটা তো আঙুল দিয়ে গোটা দিলে হবে না। আচ্ছা, পাম যদি আমি ফিল করি, এটা করতে গিয়ে যদি ফিল করি যে যদি এটা হেড থাকে তাহলে কি হবে, গ্লোবিউলার রাউন্ড হার্ড স্ট্রাকচার আমি ফিল করব। কি বলতো, এটা মাথাটা কেমন রাউন্ড গ্লোবিউলার হার্ড হার্ড আর রাউন্ড, তাই না? এই জিনিসটা আমি এখানে ফিল করব। এটাই তো এরকম হবে। যদি আমি ধরে রাখি, ঠিক আছে, এভাবে কি হবে। আর যদি এটা হচ্ছে ব্রিজ হয়, ব্রিজ পাছু এখানে যদি ব্রিজ হয় তাহলে হচ্ছে আমি পালপেট করার সময় কি পাবো, সফট, তারপরে হচ্ছে কি আর কি পাবো, সফট রাউন্ডেড স্মুথ পার্ট পাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্রিজ, ঠিক আছে? তারপরে হচ্ছে ল্যাটারাল গ্রিপ। ল্যাটারাল গ্রিপটা হচ্ছে এটা পাম দিয়ে ফিল করা হয়। একটা পোর্শন দিয়ে আমি হচ্ছে ফিক্স করব, অ্যানাদার পাম দিয়ে হচ্ছে আমি ফিল করব। ওয়ান পোর্শন ফর ফিক্স, এটা আমি ফিক্স করলাম, এটা দিয়ে আমি হচ্ছে ফিল করলাম। দ্যাট মিন্স এটা ফিক্স করলাম। এদিকে দেখো ইরেগুলার নবডিউলার নব লাইক স্ট্রাকচার, অথবা যদি বাচ্চা এভাবে থাকে এই পাশে স্মুথ পার্ট পাবো, এই পাশে হচ্ছে নব লাইক স্ট্রাকচার, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাটারাল গ্রিপ। তারপরে হচ্ছে ফার্স্ট পেলভিক গ্রিপ। দেখো দুইটার ক্ষেত্রে কিন্তু এই যে মাথা উপরে হোক মাথা নিচে হোক, দুইটাই কিন্তু আমি পেশেন্টের এদিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি। এইটা করে কি আমি এদিকে তাকায় কি কাজটা করতে পারবো? তাহলে আমার ফেস কোথায় থাকবে, পেশেন্টের ফেসের দিকে। ওকে, এখন হচ্ছে ফার্স্ট পেলভিক গ্রিপ। ফার্স্ট পেলভিক গ্রিপ হচ্ছে কিভাবে দেখতে হয়, এখানে হচ্ছে আমার এই পামার এন্ডটা হচ্ছে আমি সিম্ফাইসিস পিউবিসের উপরে ইনগুইনাল লিগামেন্ট, ইনগুইনাল লিগামেন্টের দিকে থাকে, হ্যাঁ, সিম্ফাইসিস পিউবিসের উপরে, মানে এটা যদি সিম্ফাইসিস পিউবিস হয় তার উপরে হাড়ের উপর যদি আমি হাত প্লেস করি কিছু বুঝতে পারবো? কিছু বুঝতে পারবো না। সো আমি এখানে হচ্ছে উপরের দিকে এভাবে পালপেট করে দেখবো যে প্রেজেন্টিং পার্টটা কি, লোয়ার সেগমেন্টের প্রেজেন্টিং পার্টটা কি, মাথা না পাছা, ঠিক আছে? এটা হচ্ছে মাথা পোর্শন। মাথা পোর্শন হলে আমি কি পাবো, হার্ড একটা স্ট্রাকচার পাবো। আর যদি সফট পোর্শন পাই, ভালো মতো বুঝতে না পারি, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে ব্রিজ। আর যদি এটা ট্রান্সভার্স হয়, লোয়ার পোল কি পাবো, এমটি পাবো না, লোয়ার পোলে কিছু থাকবে না। এটা দেখো ট্রান্সভার্স লাইন, আলাই বাচ্চাটা এত সুন্দর ব্যাক, ঠিক আছে, ট্রান্সভার্স লাইন। সো আমি যদি এখন এখানে এরকম করে দেখি তাহলে কিছু পাওয়া যাবে, লোয়ার পোলটা এমটি থাকবে। আচ্ছা, এখন আমাকে বলো তো এটা যখন আমি করবো আমার ফেস কোথায় থাকবে,
পায়ের দিকে, শুধু একটা গ্রিপে আমার ফেসটা পায়ের দিকে থাকবে। তারপর সেকেন্ড পেলভিক গ্রিপ, সেকেন্ড পেলভিক গ্রিপটা হচ্ছে এটা, ফার্স্ট পেলভিক গ্রিপেও হচ্ছে কি থাকবে বলো? আমি এভাবে তাকায় কি তোমার কি মনে হয় আমি এইদিকে তাকা, আমার ফেসটা এদিকে থাকবে নাকি আমি এদিকে হাত দিয়ে ওই দিকে তাকাবো? তোমার কি মনে হয়? নরমালি তো ওইদিকে চলে যায়। তোমাকে তুমি টেন্ডারনেস তো দেখতেছি না, আমি তোমাকে হচ্ছে পালপেশনের গ্রিপগুলো দেখতে বলছি, ঠিক আছে? আচ্ছা, যদি তোমাকে পালপেশনে হচ্ছে টেন্ডারনেস দেখতে বলে তাহলে তো অবশ্যই তোমার ফেসের দিকে তাকাতে হবে। বলো কি বলছিলেন? ম্যাম পায়ের দিকে তাকানো কি জরুরি ম্যাম? যেখানে না না, আমি পায়ের দিকে তাকাবো না, আমার ওই দিকে, আমার কথা হচ্ছে তাহলে আমি কি বলবো পেছনের দিকে একটু তাকায় থাকবো? ডিরেকশনটা কোন দিকে থাকবে সেটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আর হচ্ছে সেকেন্ড পেলভিক গ্রিপে হাত আলনার বর্ডার এই যে এভাবে এখানে জাস্ট উপরে প্রেস করবে, দেখতে হবে যেটা এঙ্গেজ হয়েছে কিনা। যদি এঙ্গেজ হয় তাহলে হচ্ছে বাচ্চার মাথাটা তুমি এই মাঝখানে গ্যাপ পাবা না। এটা তো একটা হার্ড স্ট্রাকচার, মাথাটাও হার্ড স্ট্রাকচার, সফট না, মাঝখানে কোনো গ্যাপ পাবো না। এটা ঢুকে গেলে মনে হচ্ছে তুমি যদি স্পেস না পাও তাহলে হচ্ছে এঙ্গেজমেন্ট হয়েছে কিনা। দ্যাট মিনস হচ্ছে সেকেন্ড পেলভিক গ্রিপে এঙ্গেজমেন্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য, ঠিক আছে? তাহলে ফান্ডাল গ্রিপ, তারপরে হচ্ছে টু ল্যাটারাল গ্রিপ, ফার্স্ট পেলভিক গ্রিপ অ্যান্ড দ্য সেকেন্ড পেলভিক গ্রিপ। দ্যাট মিনস হচ্ছে ফার্স্ট এবং ফান্ডাল গ্রিপ, ল্যাটারাল গ্রিপ পেশেন্টের দিকে তাকাচ্ছে, ফার্স্ট পেলভিক গ্রিপ পায়ের দিকে মানে আমার ফেসটা ওই দিকে ডিরেকশন থাকছে, অ্যান্ড সেকেন্ড পেলভিক গ্রিপ হচ্ছে towards the patient's face, হ্যাঁ? ওকে, নাও এখন হচ্ছে অসকালটেশন। অসকালটেশন কোথায় শোনা যায়? স্পাইনো আম্বিলিকাল লাইন। স্পাইনো আম্বিলিকাল লাইন কোনটা? এটা যদি আম্বিলিকাস হয় পেশেন্টের, এটা যদি আম্বিলিকাস হয় পেশেন্টের তাহলে হচ্ছে এই সেন্টার থেকে স্পাইনো আম্বিলিকাল লাইন, এখান থেকে হচ্ছে স্পাইনো আম্বিলিকাল লাইন, মিড পয়েন্ট, ইউজুয়ালি মিড পয়েন্ট, অথবা লংগিটিউডাল আম্বিলিকাস থেকে মিড লাইনের মিড পয়েন্টে ভালো বোঝা যায়। কোথায়? কেফালিক প্রেজেন্টেশন। কেফালিক প্রেজেন্টেশনে তোমার হচ্ছে স্পাইনো আম্বিলিকাল লাইন রাইট অর লেফট, এটা মিড পয়েন্টে পাওয়া যাবে, অথবা সেন্ট্রাল লাইনের মিড পয়েন্টে পাওয়া যাবে। আচ্ছা, যদি এটা ব্রিজ হয়, আচ্ছা যদি কেফালিক হয় হার্টটা কোথায় থাকে বলো তো? নিচের দিকে থাকতেছে না? যদি ব্রিজ হয় হার্ট কোথায় থাকবে? নিচে। হার্ট কোথায়? তো হার্ট কই? এই বাচ্চাটা হার্ট এখানে, তাই না? এভাবে আছে, তা হার্টটা কি উপরে না নিচে? উপরে। উপরের দিকে। তা অ্যারাউন্ড এন্ড অ্যাবভ দ্য আম্বিলিকাস, আম্বিলিকাস থেকে একটু উপরের দিকে পাওয়া যাবে ব্রিজে। এইটুকুই জানতে হবে, আর জানতে হবে না ট্রান্সভার্স লাইন কোথায় পাওয়া যাবে এটা তোমার জানার দরকার নেই। এখন বাচ্চাটা যদি হচ্ছে তোমার এই দিকে থাকে এরকম তাহলে তুমি এই পাশে পাবা, যদি এই দিকে এরকম থাকে তাহলে সেই দিকে বেশি পাবা। তবে ইউজুয়ালি প্রেফারলি লেফট স্পাইনো আম্বিলিকাল লাইনে বেশি পাওয়া যাচ্ছে। আর কিছু নাই, যাও এটাগুলো নিয়ে চলে যাও।